এত সুন্দর ফুটে আছে আপনাদের দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। তো বন্ধুরা আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগছে এই ফুলগুলো, আপনারা জানাবেন। এ কালার সবুজ গোলাপ ফুলের সাথে মিশে একাকার হয়ে গেছে। এই ফুলগুলো দেখো কত সুন্দর, কত সুন্দর। তো তো বন্ধুরা আপনারা এত সুন্দর সুন্দর ফুল ফুটছে, আপনাদের কমেন্ট বক্সে আপনারা নিশ্চয়ই জানাবেন এবং ফুলগুলো কত ভর্তি হয়েছে এই গরমে। তো তাই আমি বলছি আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই ফুলগুলো ফুটে আছে না। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই ফুলগুলো, কখনো কখনো আপনাদের